পথিক, ও পথিক, ও পথিক, পথিক, পথিক। এই তো কপাল, এই তো আমি। কি হয়েছে বলো, কি কষ্ট? আমার কেন এত কষ্ট হলো গো পথিক? কেন হলো? সারা রাত বাইরে বাইরে ঝড় জলের মধ্যে ঘুরলে তো কষ্ট হবেই কপাল। জ্বর হওয়া তো স্বাভাবিক, তার উপর তুমি সারা রাত ভিজে কাপড় পরেছিলে। এ কষ্ট সে কষ্ট নয় গো পথিক, সে কষ্ট নয়। তবে তবে কি কষ্ট কপাল? কাল রাতে ভয় পেয়ে যখন তোমার কাছে ছুটে এসেছিলাম, তখন তোমার পাশে পদ্মা দিদি শুয়েছিল। আমার বুকের ভেতরটা এমন করছে কেন? আমি জানি না পথিক, পদ্মা দিদিকে তোমার পাশে দেখে আমার এত কষ্ট হচ্ছিল কেন? জানো পথিক, আমার বুকের ভেতরটা কেমন মুচড়ে উঠছিল, গলা থেকে কি একটা উঠে আসছিল, খুব কাটা পাচ্ছিল জানো, কিন্তু খাটতে পারছিলাম না। কেন পথিক, কেন এমন হয়? কেন এমন হলো পথিক? কেন এমন কষ্ট পেলাম? কেন এমন হচ্ছে তা আমি বুঝতে পারছি কপাল। এতদিনে তোমার মনের মধ্যে ঘুমিয়ে থাকা প্রজাপতিটা একটু একটু করে টানা মিলছে। ভালোবাসার কুড়ি ফুটছে কপাল, কিন্তু আমি তো চাইনি কষ্ট পেয়ে ওর ভালোবাসার বন্ধ মুখ খুলে যাক। যেদিন তোমায় প্রথম দেখেছিলাম মনে হয়েছিল ঠিক যেন রহস্যে মোড়া কেউ একজন এসে দাঁড়ালো আমার সামনে। পথিক, তুমি কি পথ হারিয়েছ? এসো আমার সঙ্গে। এ কি সত্যি কোনো নারী নাকি শুধুই মায়া? তারপর কখনো মনে হতো
তুমি শুধুই এক নারী। সাবধানে এসো, সে করে পা জড়িয়ে পড়ে যেও না যেন। আবার কখনো মনে হতো তুমি শুধুই মায়া। ও পথিক, বলো না গো, কেন এমন হলো আমার? কষ্ট তো তুমি নিজেই নিজের জীবনে ডেকে এনেছো কপাল। কতবার আমি তোমায় বারণ করেছি, কিন্তু তুমি বুঝতে চাওনি। তুমি একবারও ভাবোনি কেন আমি পদ্মাকে এ বাড়িতে আনতে বারণ করেছি। তোমাকে দিদির সাথে ভাগ করে নিচ্ছে বলেই কি আমার এত কষ্ট হচ্ছে মনে মনে? দিদি বড়, দিদির অধিকার আগে, তাই আমি দিদিকে এ বাড়িতে আনতে চেয়েছিলাম। কিন্তু তোমার পাশে দিদিকে দেখে আমার এত কষ্ট হবে আমি বুঝতে পারিনি পথিক। একেই কি ভালোবাসা বলে পথিক? চলো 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 পাল্টা।